আসসালামু আলাইকুম। তো আমি অনেক সময় আমার দোকানে বসেছিলাম। তো বসার পরে আমার খুব ক্ষুধা লাগে। তো ক্ষুধা লাগার পরে আমি পিক অ্যান্ড পের ভিতরে চলে যাই। আমার ফ্রেন্ড এখানে তরিকুল আছে। সে সাব লাভারে ম্যানেজার পোস্টে আছে। তো তার কাছে বললাম যে আমার খুব ক্ষুধা লাগছে। তো সে বলল কি খাবা? তো আমি অনেক কিছুই দেখলাম। তারপরে সে রিকমেন্ড করলো তুমি আমাদের শর্মাটা খেয়ে দেখো, অনেক মজা। তো সাব লাভারের শর্মা আমি কখনো খাইনি। এট ফার্স্ট আমি আজকে এখানে সাব লাভারের শর্মাটা খাওয়ার জন্য আসছি। তারপরে সে তরিকুল বলার পরে আমি রাজি হয়ে গেলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শর্মা বানাও, আমি খাবো। যেহেতু শর্মাটা বানাইতেছে তো আমারও দেখে খুব ভালো লাগতেছে। তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি, একটা ভিডিও শ্যুট করি, যেটা আমি আমার ভিউয়ার্সের মাঝে শেয়ার করতে পারবো যে কিভাবে শর্মা বানানো হয়। তারাও দেখুক, আমার ভিউয়ার্সরাও দেখুক। শর্মাটা বানানো পরিষ্কারভাবেই বানানো হচ্ছে। দেখে মনে হচ্ছে অনেক পরিচ্ছন্ন পরিষ্কারভাবে বানাচ্ছে। এখন কেমন মজা লাগে সেটা জানি না। আর কলিগ আছে, তো সে বানাচ্ছে এবং আমার ফ্রেন্ডও তার সাথে হেল্প করছে, কারণ সে একা পারতেছে না, তার জন্য আমার ফ্রেন্ডও সাথে সহযোগিতা করতেছে। এই পিক অ্যান্ড পের ভিতরে আপনারা সব ধরনের কাঁচামাল কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। যত যাবতীয় কাঁচা বাজার আছে সবগুলো আপনারা পিক অ্যান্ড পের ভিতর থেকে করতে পারবেন। তো আমি সেট মেনুটা আপনাদের মাঝে শো করলাম, আপনারা এখানে দেখতে পারেন সাব লাভারে কী কী আছে, সম্পূর্ণ মেনু আমি দেখালাম। শর্মাটা বানানো প্রায় শেষ পর্যায়ে। ওভেনের ভিতরে এটাকে দেওয়া হবে এখন। তো এখন সে তার কলিগ শর্মাটা বানাইতেছে। তো কিভাবে এটাকে মোড়াইতে হয় সেটা বোঝে না, তার জন্য ফ্রেন্ডের সাহায্য চাচ্ছে। তো ফ্রেন্ডও চলে আসছে, প্যাকেটিং করলো, ঠিক আছে। করার পরে তাই সে এখন ওভেনের ভিতরে দেবে। তো ওভেনের ভিতরে দেওয়ার পরে আমি বললাম, বন্ধু এটা কত সময় লাগতে পারে? সে বললো যে 5 মিনিটের মতো লাগবে, ঠিক আছে। তো আমার সাদা ফ্রেন্ডটা অনেক ভালো, ঠিক আছে। আমি তারে সবসময় ভালোই বলি, কারণ তার কথাবার্তা, কাজকর্ম, ব্যবহার আমার কাছে অনেক ভালো লাগছে। তো শর্মাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। শর্মাটার দাম ছিল 200 টাকা। তো আমি আমার দোকানে চলে আসলাম, তো খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এরই মধ্যে আমার কাছে আমার এক ছোট ভাই চলে আসে। সে এখানে থাকে, এখানে ক্লিনারের সুপারভাইজার পদে আছেন। সে আমার এখানে আসার পরে সেও বলতেছে কি খাইতেছো, তো আমার সাথে সে শেয়ার করতেছে। আসলে কি বলবো, শর্মাটা অনেক মজা, ঠিক আছে। আমার ফ্রেন্ড যেভাবে বলছে আসলে সেভাবেই এটা মজা। তো আমি অনেক মজা করে শর্মাটা খেলাম। গুলশান, বাড়িধারা, বসুন্ধরা, ডিওসিসের এখানে অননা শপিং কমপ্লেক্সের মধ্যে আমার একটা দোকান আছে, এখানে আইসক্রিমের দোকান। তো এখানে বিভিন্ন প্রকার আইসক্রিম দিয়ে আইসক্রিম ফালুদা, আইসক্রিম মিল্কশেক, পপকর্ন, কফি ইত্যাদি। তো আপনারা কেউই আসলে এখানে আসতে পারেন।
আলহামদুলিল্লাহ আমি নিজেই সার্ভ করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।